পড়ব টাইপস অফ অ্যানিমালস। কি কি অ্যানিমালস হতে পারে? ডোমেস্টিক অ্যানিমালস, ওয়াইল্ড অ্যানিমালস, ওয়াটার অ্যানিমালস, পেট অ্যানিমালস, বার্ডস আর ইনসেক্টস। প্রথমে আমরা পড়ব ডোমেস্টিক অ্যানিমালস। ডোমেস্টিক অ্যানিমালস কি? এই অ্যানিমালসগুলোকে আমরা ফার্মসে দেখতে পাই, আর এগুলো আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে। যেরকম আমাদেরকে ফুড প্রোভাইড করছে আর উল প্রোভাইড করছে, তো এইরকম অনেকভাবে ডোমেস্টিক অ্যানিমালসরা আমাদেরকে হেল্প করে। এদের কি কি এক্সাম্পল হতে পারে? শিপ, কাউ, গোট, হেন এক্সেট্রা। এগুলো হচ্ছে এক্সাম্পলস অফ ডোমেস্টিক অ্যানিমালস। এবার আমরা পড়ব ওয়াইল্ড অ্যানিমালস। ওয়াইল্ড অ্যানিমালসদের আমরা জঙ্গল বা ফরেস্টে দেখতে পাই। এছাড়াও এদেরকে আমরা কিন্তু চিড়িয়াখানাতেও দেখতে পাই। এদের কি কি এক্সাম্পল হতে পারে? টাইগার, লায়ন, বেয়ার, wolf, etc. এবার আমরা পড়ব ওয়াটার অ্যানিমালস। ওয়াটার অ্যানিমালস কি? এই অ্যানিমালস গুলো সমুদ্র, পুকুর, নদী এইসব জায়গাতে থাকে। এক্সাম্পল কি কি হতে পারে? ফিশ, ডলফিন, whale, etc. এবার আমরা পড়ব পেট অ্যানিমালস। পেট অ্যানিমালস কি? এটা হচ্ছে এক ধরনের অ্যানিমাল যেটা আমাদের সাথে বাড়িতে থাকে অ্যাজ আ ফ্রেন্ড, অ্যাজ আ কম্প্যানিয়ন। তো এটার এক্সাম্পল কি কি হতে পারে? ক্যাটস, ডগস, প্যারটস, rabbits, fish,